ভোরে ঘুম ভাঙতেই ফুলের রানী গোলাপ পড়ল বড্ড বিপদে। লেগেছে তুমুল ঝগড়া শিউলি আর জবার মধ্যে। শিউলি বলে, তোকে দেখতে এত বাজে, মুখে এত কথা, আসে কি করে রে? খুব খারাপ লাগে জবার, রোজ এইভাবে অপমান করে তাকে। আজ ঠিক করেছে সেও ছাড়বে না তাকে, আজ জবাব সে দেবেই। সে বলে উঠল, লাগুক খারাপ, তাতে কোনো দুঃখ নেই, মায়ের পায়ে তো আমারই স্থান হয়, তাই না? শিউলিও ছাড়ার পাত্রী নয়। শিউলি সঙ্গে সঙ্গে বলে উঠল, সারাক্ষণ লাল সিঁদুর মাখার মতো শরীরের বেশিরভাগটাই লাল হয়ে থাকে, কোনো গন্ধ নেই। আবার বেশি কথা। জবা বলে, তাতে কি, গন্ধ তো সবাই ঘ্রাণ শক্তি দিয়ে অনুভব করে, যেমন তোমার। আর আমার অনুভূতিটা তো থাকে সকলের মনে ও ভালোবাসার মধ্যে। আমি গন্ধ ছড়াতে পারি না তো কি হয়েছে, সকলের চাহিদা তো মেটাতে পারি। আমাকে ছাড়া যে মায়ের পুজো কেউ ভাবতেই পারে না গো। অমনি শিউলি খ্যাঁকে খেয়ে বলে উঠল, দেখেছিস আমার গায়ের রঙটা? দেখ, ধপধপে সাদা, মাঝে হলুদের ছটা। আবার সারা গায়ে, আমার শরীর জুড়ে হলুদের ছটা বেরোয়। দেখ, তোর হয়? না গো, আমার তো এসব কিছুই নেই গো। আমি বড্ড সাদামাটা, ঠিকভাবে সাজতেও জানি না। তাতে কি, সৌন্দর্য তো বেশিক্ষণের নয় গো বন্ধু। চাহিদা যে সারা জীবনের, আর চাহিদা মানেই যে অভ্যাস। মানব জগৎ যে অভ্যাসেরই দ্বার। শিউলি বলে ওঠে, চুপ করো চুপ করো, তোমার গা দিয়ে সুন্দর গন্ধ বেরোয়? আমার গায়ের গন্ধে আমার চারিদিকে দেখো তো, ভ্রমররা, প্রজাপতিরা ভোঁ ভোঁ করে ঘুরে বেড়ায়। জবা মুচকে হেসে, আলতো হেসে বলে, খুব ভালো তো। জানো তো বন্ধু, আমারও শখ জেগেছিল একবার সুন্দরী হওয়ার। মার কাছে প্রার্থনা করেছিলাম, মা দিয়েও ছিল বেশ গা ভরে রং, হলুদ, কালো, সাদা, গোলাপি, কালচে কালচে। মা, হঠাৎ দেখি একদিন মায়ের পায়ে দেওয়া রঙের ফুলটায় বসে থাকা ভ্রমরটা মায়ের পায়ে কামড়ে দিয়েছে। ফুলের ভেতর লুকিয়ে থাকায় কেউ দেখতেই পায়নি। মায়ের পা দুটো একবারে ফুলে উঠেছে। মা যন্ত্রণায় ছটফট করছে। আমি কাঁদতে কাঁদতে বলে উঠলাম, চাই না মা, চাই না, চাই না, আমার রং, গন্ধ, সৌন্দর্য কিচ্ছু চাই না মা। আমি শুধু তোমার ছায়ায় থাকতে চাই মা। তুমি ফিরিয়ে নাও মা, আমার সব কিছু ফিরিয়ে নাও। মা হেসে বলে উঠল, দেওয়া জিনিস তো আর ফেরত হয় না রে। তবে তুই চিন্তা করিস না, লাল টুকটুকেটাই যে আমার সব থেকে প্রিয়। তোকে ছাড়া যে আমি বাঁচবই না, আর মানুষও তোকে ছাড়া কিচ্ছুই ভাবতে পারবে না। আমি যে খুব খুশি বন্ধু, তুমি যে তোমার মতো আর আমি যে আমারই মতো। যাই গো বন্ধু, মায়ের কাছে যাওয়ার সময় হয়েছে যে আমার। আবার কাল দেখা হবে, ভালো থেকো। ধরফর করে উঠে দেখি, মা, আমি তো বিছানায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি।